তুমি দেখেছো, দেখেছো স্বর্গের শুভ্র মেঘের কম্পন, আমি দেখেছি, দেখেছি তোমার ওই লাল ঠোঁটের এক রক্তিম স্পন্দন। তুমি দেখেছো, দেখেছো মিশরের নীলনদ, আমি দেখেছি তোমার ওই স্নিগ্ধ মোহময় নীল শীতল কোমল দুটি চোখে। আমি দেখেছি সদ্যজাত ফুটন্ত গোলাপ, কিন্তু তোমার ঠোঁটের কাছে সবই যেন বৃথায় প্রলাপ। আমি ছেড়ে দিতে পারি ভারত সাম্রাজ্য যদি পেতে পারি তোমার শুভ্র চোয়ালের ওই রক্তিম তিলটিকে। আমি হয়ে যেতে পারি পাগল পারা উদ্মাদ কোনো সৈনিক, দূর দেশে পাড়ি দিয়ে ভুলে যেতে পারি দিক বিদিক। তুমি চাইলে আমি রোজ পরাতে পারি ফুল তোমার খোপায়, দীর্ঘ দিবস রজনী থাকতে পারি দীর্ঘ প্রতীক্ষায়। আমি পাই যদি ওই লাল ঠোঁটের ছোঁয়া, সব কিছু ভুলে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে শুধু দুজনেতে মিশে যাওয়া। আমি পাই যদি ওই লাল ঠোঁটের স্পর্শ, হয়ে যেতে পারি উন্মাদ দুরন্ত এক অশ্ব। তোমার কথায়, শুধু তোমার কথায় ভেদ করতে পারি দুর্গম দুরন্ত কোনো রহস্য। আমি শুনেছি নায়াগ্রা জলপ্রপাতের কল কল ধ্বনি, হারিয়ে দিয়েছ তাকেও তুমি তোমার কণ্ঠের অমীয় সুমধুর বাণী। আমি শুনেছি প্রশান্ত মহাসাগরের মাতাল করা উত্তাল ঢেউ, কিন্তু তোমার প্রেমে আমার মতো এমন পাগল কি হতে পারে কি, পাগল কি হতে পারে কি, পাগল কি হতে পারে কি।